আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফ্রেন্ডস রেফ্রিজারেশনের পক্ষ থেকে আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে ফ্রিজে নর্মালে পানি পড়ে এবং এই পানি পড়ার সমস্যাটা কেন হয় এবং সেটা কিভাবে সমাধান করবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমরা অনেক সময় দেখি যে ফ্রিজের ঠান্ডাটা ভালো হয়, বাট ফ্রিজের নর্মাল দিয়ে পানি পড়ে। তো আসলে ফ্রিজের নর্মাল দিয়ে পানি পড়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে একটাই কারণ। আপনারা যদি দেখেন যে ফ্রিজের ঠান্ডা ঠিক আছে, ফ্রিজের নর্মাল দিয়ে পানি পড়ে, তাহলে একটাই কারণ হচ্ছে ফ্রিজের একটা ড্রেন পাইপ থাকে। ফ্রিজের নর্মালে একটা ড্রেনের লাইন থেকে, সেই ড্রেনের লাইনটা যদি কোনোভাবে ফিল আপ হয়ে যায় সেই ক্ষেত্রে দেখা যায় যে ফ্রিজের নর্মাল দিয়ে পানি পড়ে। এখন এই সলিউশনটা কীভাবে আপনারা করবেন সেটা হচ্ছে, ফ্রিজের এই যে দেখবেন নর্মালি এরকম একটা ড্রেনের লাইন দেওয়া থাকে, এই ড্রেনের লাইনটা ফিল আপ হয়ে পানি পড়ে কিনা সেটা আগে ইনশিওর হয়ে নেবেন। যদি দেখেন যে ড্রেনের লাইনটা এরকম বইরা যায়, দেন এরকম নিচে এভাবে পানি ফ্রিজের ডোর দিয়ে আস্তে আস্তে পানি পড়ে, ফ্রিজে ফোঁটা ফোঁটা পানি পড়ে, সেক্ষেত্রে এটা ক্লিন করতে হয়। এটা ক্লিন করা খুবই ইজি একটা বিষয়। তো আসলে ফ্রিজের এই দিক দিয়ে পানি পড়ার কারণ হচ্ছে ফ্রিজটা আসলে চলতে থাকে, হঠাৎ করে যখন ফ্রিজটা অটো করে দেন নর্মালের যে ঠান্ডাটা একটু ছেড়ে দেয়, একটু আইস থাকলে সেই আইসটা ছেড়ে দেয়, ওই পানিটা এই ড্রেন দিয়ে নিচে চলে যাবে। কম্প্রেসারের উপরে, নিচে কম্প্রেসারের উপরে একটা ট্রে দেওয়া থাকে, ওই ট্রেতে যায় এই ড্রেনের পানিটা পড়বে। আর ড্রেন পাইপটা যদি ক্লিয়ার না থাকে তাহলে এই ট্রেতে পানি আসে না, সেক্ষেত্রে ড্রেন পাইপটা ফিল আপ হয়ে যায় এবং পানিটা ফ্রিজের ভিতর দিয়ে পড়ে যায়। তো এই ড্রেন পাইপটা আসলেই আটকে যাওয়ার কারণ সেটা হচ্ছে আপনার ফ্রিজের যদি নর্মালটা থাকে উপরেই আর ডিপটা থাকে নিচে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে ফ্রিজের যে ড্রেন পাইপটা থাকে, এই ড্রেন পাইপে দেখা গেছে এটাতে যেহেতু পানি যায়, পানিতে একটা শ্যাওলা আবরণ জমে, এই আবরণটা জমে যদি পানি একটু জমে যায় তাহলে নিচে যদি ডিপ থাকে ওই ডিপের ঠান্ডাটার কারণে ওই জায়গায় ড্রেনে আইস জমে যায়। দেন আইস জমে যাওয়ার কারণে ওই পানি আর নিচে যায় না, ট্রেতে পড়ে না, পানিটা গোড়ায়া দরজা দিয়ে নিচে পড়ে যায়। তো সেক্ষেত্রে আসলেই এটাকে ক্লিন করতে হয়। এটা ক্লিন করার সময় আপনি ফ্রিজটাকে অফ করে রাখবেন, অফ করে কিছু সময় রাখবেন, পুরো ফ্রিজটাকে সার্ভিসিং করে নেবেন, ক্লিন করবেন। ক্লিন করার পরে এই ড্রেন পাইপটা কীভাবে ক্লিন করবেন সেটা ইজি একটা বিষয়। সেটা হচ্ছে আপনি একটু গরম পানি করবেন, তারপরে এভাবে বোতল দিয়ে গরম পানিটা আস্তে আস্তে ড্রেন লাইনটাতে দিবেন। ড্রেন লাইনটা দেওয়ার পরে ড্রেন লাইনে যে আইসটা থাকে, এটার আসলেই যেহেতু ডিপটা নিচে থাকে, সেক্ষেত্রে দেখা যায় পানি জমার পরে ওই জায়গাটাতে আইস জমে যায়, আর কিছু না, জাস্ট আইস জমে যায়। আইস জমে যাওয়ার কারণেই পানিটা এভাবেই ভিতরে জমে যায়, পানিটা আস্তে করে দরজা দিয়ে পড়ে যায়। আসলে ফ্রিজ তো সব সময় চলতে থাকে না, কিছু সময়ের জন্য ফ্রিজটা অটো করে, অথবা আপনার বিদ্যুৎ আসা যাওয়া করলে সেক্ষেত্রে দেখা যায় নর্মালের যেই ঠান্ডাটা সেটা আস্তে করে একটু গলে যায়, ঠান্ডাটা আস্তে করে একটু ছেড়ে দেয়, সেক্ষেত্রে যে পানিটা হয় ওই পানিটা ড্রেন পাইপ দিয়ে চলে যায়। আর এই ড্রেন পাইপে আস্তে আস্তে যেতে যেতে দেখা যায় একটা সময় একটু শ্যাওলা যদি জমে, সেক্ষেত্রে কিছু ময়লা যদি জমে এই জায়গায়, যেহেতু নর্মাল আপনি সবজি টবজি এটা সেটা রাখতে পারেন, যদি কিছু একটু জমে যায়, দেন যদি নর্মালটা উপরে থাকে ডিপটা নিচে থাকে, সেক্ষেত্রে সমস্যাটা হয় ট্রেতে আর পানি যায় না। ডিপের কারণে ওই ঠান্ডাটা ধরে রাখে এবং ঠান্ডার কারণে আইস জমে যায় ড্রেন পাইপে, আইস জমে যাওয়ার কারণে পানিটা আর ড্রেন দিয়ে এই যে কম্প্রেসারের ট্রেতে আসে না। ট্রেতে আসলে তো পানিটা আর বাষ্প হয়ে আর ভিতরে পড়তো না, ট্রেতে না আসার কারণে আপনার পানিটা ডোর দিয়ে পানি পড়ে। তো সেক্ষেত্রে অবশ্যই এভাবে আপনি বোতল দিয়ে গরম পানি করে কিছুক্ষণ রেখে দিবেন, ফ্রিজটা অবশ্যই অফ করে রাখবেন, দেখবেন যে আস্তে করে আইসটা গলে যাবে। আইসটা গলে যাওয়ার পরে দেন আপনি ফ্রিজটাকে ক্লিন করে আবার ঠিক পজিশনে রেখে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আবার এই বিষয়টা নিয়ে অনেকেই দেখা যায় যে ঘাবড়ে যায় যে আমার ফ্রিজে পানি পড়ে কেন, এটা কোনো সমস্যা নাকি? আসলে এটা তেমন কোনো সমস্যা না, এটা হচ্ছে ড্রেন পাইপটা যদি ফিল আপ হয়ে যায়। আর অবশ্যই দেখবেন যদি অনেক সময় দেখেন যে ফ্রিজের ঠান্ডা কমে যায়, তাহলে সেটা আরেকটা সমস্যা হতে পারে, সেটা গ্যাসের কোনো প্রবলেম হতে পারে বা অন্য কোনো প্রবলেম হতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।